প্রকৃতি মানেই রহস্য, আর রহস্যের ভিতরের রহস্য জানাই মানুষের নেশা। চলুন তো আজকে বাংলার নায়াগ্রার রহস্যের গল্প শুনে আসি। নাফাকুম জলপ্রপাত বান্দরবন জেলার থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়নে অবস্থিত। পানি প্রবাহের পরিমাণের দিক থেকে এটি বাংলাদেশের অন্যতম বড় জলপ্রপাত হিসেবে আখ্যায়িত করা হয়। আবার কেউ কেউ একে বাংলার নায়াগ্রা বলে অভিহিত করেন। নাফাকুম দেখতে থানচি বাজার থেকে সাঙ্কো নদী পথে নৌকা নিয়ে রেমাক্রি যেতে হয়। রেমাক্রিতে রয়েছে মারমা বসতি। মারমা ভাষার খুম মানে জলপ্রপাত। রেমাক্রি থেকে প্রায় 3 ঘন্টা পায়ে হাঁটলে তবেই দেখা মিলে প্রকৃতির এই অনিদ্য রহস্যের। রেমাক্রি খালের পানি নাফাকুমে এসে বাঁক খেয়ে প্রায় 25 থেকে 30 ফুট নিচের দিকে নেমে গিয়ে প্রকৃতির জন্ম দিয়েছে এই জলপ্রপাতের। দ্রুত গতিতে নেমে আসা পানির জলীয় বাষ্পে সূর্যের আলোয় প্রতিনিয়ত এখানে রংধনু খেলা করে। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হন ও বান্দরবনে ট্রেকিং করার ইচ্ছে থাকে, কিংবা দেখতে চান বান্দরবনের গহীনে সবুজের খেলা, আদিবাসীদের জীবনচিত্র, সাঙ্কুর ভয়ঙ্কর রূপ বা শীতের টলমলে পাথুরে জলের খেলা, তবে আপনার জীবনে একবার হলেও যাওয়া উচিত অনিদ্য সুন্দর ঝর্ণায়। নাফাকুম ভ্রমণের জন্য সারা বছরই অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ নাফাকুম জলপ্রপাত দেখতে ছুটে যায়। তবে বর্ষায় প্রায়ই সাঙ্কো নদীর পানি প্রবাহ বিপদসীমার উপরে থাকলে প্রশাসন থেকে অনুমতি দেওয়া হয় না। আবার শীতকালে নাফাকুমে পানি অনেকটাই কম থাকে, তাই সবচেয়ে আদর্শ সময় বর্ষার পর ও শীতকালের আগেই সময়টুকু, যেমন সেপ্টেম্বর থেকে নভেম্বর। তবে যে সময়ই যান না কেন, এখানের প্রকৃতি আপনার ভালো লাগবেই। নাফাকুম ভ্রমণ আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকবে আজীবন। নাফাকুম যেতে আপনাকে বান্দরবন জেলা সদরে আসতে হবে প্রথম, তারপর বান্দরবন থেকে থানচি থেকে নৌকায় সাঙ্কু নদী ধরে রেমাক্রি বাজার যেতে হবে। সেখান থেকে পায়ে হেঁটে নাফাকুম যেতে হবে। থানচিতে ভালো কোথাও থাকতে চাইলে বিজিবি নিয়ন্ত্রিত সীমান্ত অবকাশ কেন্দ্রে থাকতে পারেন। এছাড়া থানচি বাজার ও আশেপাশে কিছু কটেজ ও রেস্ট হাউস ধরনের হোটেল রয়েছে। নাফাকুম ভ্রমণে যা যা দেখতে পাবেন: আমিয়াখুম, ডিম পাহাড়, আলীকদম, বগালেক, কেওক্রাডাং, নীলাচল ও স্বর্ণ মন্দির সহ আরও অনেক জায়গা। পুরো জার্নিতে নাফাকুম যাওয়া, থাকা, খাওয়া সব ইনফরমেশন ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি প্রত্যেকটি স্থানকে নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি করেছি। অন্য ভিডিওগুলো ডিসক্রিপশন বক্সে লিঙ্কে দেওয়া আছে, দেখে আসতে পারেন। আশা করি নাফাকুম সম্পর্কে আরও আগ্রহ বেড়েছে। তো দেরি কেন, ঘুরে আসুন বাংলার নায়াগ্রা ফলস থেকে। এমন ইন্টারেস্টিং ও ইনফরমেশনাল ভিডিও আপনার ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজ যাচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।